এই সমস্ত কুশাসন দুঃশাসন 15ই আগস্ট 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর এইসব কিন্তু বাংলাদেশে আর শেষ। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে ফেসিবাদী রাজনীতিও বাংলাদেশের চিরতরে খবর হয়েছে। উপস্থিত নেতৃবৃন্দ, অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, গরিব দুঃখী মেহনতি জনগণ, পর্দার আড়ালে মা বোনের আসসালামু আলাইকুম। আমরা এই সারা বাংলাদেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপি জনাব তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী যুবদল তাদের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে মানবিক প্রোগ্রাম হাতে নিয়েছে। সারা দেশে ফ্রি মেডিকেল ক্যাম্প, মানুষকে সাহায্য করা, গরিব মানুষের পাশে দাঁড়ানো, এই সমস্ত কর্মসূচিগুলো আমরা গত এক সপ্তাহ যাবত করছি। নর্মালি আপনারা জানেন রাজনৈতিক দলের প্রোগ্রাম কি হয়, জনসভা, পথসভা, মিটিং মিছিল, র্যালি এসব। কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাই। রাজনীতি যদি সাধারণ মানুষের জন্য হয়, গরিব মানুষের জন্য হয়, তাহলে গরিব মানুষের সাহায্য করার জন্য যা যা করা দরকার ইনশাআল্লাহ করতে থাকবে। একটা কথা আছে, আমি বিশ্বাস করি এই কথাটা, যে টাকা কামানো হ্যাপিনেস, মানে কেউ যদি টাকা কামায় আনন্দ লাগে, আর যদি মানুষের নিঃস্বার্থ সেবা করা যায় এটা কিন্তু সুপার হ্যাপিনেস, মানে অনেক আনন্দ। আপনি দেখেন আপনারা যে আপনারা নিঃস্বার্থভাবে যদি কোনো মানুষকে সাহায্য করেন, সেবা করেন, মনের থেকে একটা আনন্দ চলে আসে। আজকে আমাদের এখানে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে, ধন্য চিকিৎসকরা এসেছেন এবং আমরা ফ্রি চিকিৎসাও দিচ্ছি। গত 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে যে আন্দোলন সফল হয়েছে, এরপর থেকে দেশে একটা গণজাগরণ সৃষ্টি হয়েছে। আগে সেই ফেসিবাদী রাজনীতি, মানুষকে শোষণ করার রাজনীতি, গরিব মানুষকে শোষণ করার রাজনীতি, সাধারণ মানুষকে অনুষ্ঠিত করার রাজনীতি, আইনের শাসন, আওয়ামী লীগ যাই বলতো, পুলিশ এসপি যাই করত, আদালত তাই করত। এই সমস্ত কুশাসন দুঃশাসন 15ই আগস্ট 5ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর এইসব কিন্তু বাংলাদেশে আর শেষ। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সাথে সাথে ফেসিবাদী রাজনীতিও বাংলাদেশের চিরতরে খবর হয়েছে। এই রাজনীতি বাংলাদেশে আর চলবে না। নতুন ধরনের রাজনীতির জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। সেটা কি? মানুষের মন জয় করতে হবে। আমরা স্পষ্ট বলে দিয়েছি 5ই আগস্টের পর, আমরা স্পষ্ট বলে দিয়েছি যে কেউ যদি সাধারণ মানুষকে অনিষ্ট করে, কেউ যদি চাঁদাবাজি করে, কেউ যদি দখলবাজি করে, সঙ্গে সঙ্গে পার্টিটা আইন গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা করে। এর মধ্যে কিন্তু 1-1,500 ছাত্র ভাই, 1-1,500 বিএনপি অনেক কর্মী, কিছু দুষ্ট কর্মী তো আছে, এরকম 1-1,500 আমরা বৈশ্বিক করে দিয়েছি। অনেক জায়গায় জেলা কমিটি ভেঙে দেওয়া হয়েছে। আমরা 5ই আগস্টের সেই চেতনাকে ধারণ করে আমরা একটা নতুন বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, যেখানে শুধুই সাধারণ মানুষের ভোটারদের অধিকার থাকবে, ভোটাররা মূল্যায়ন করবে, মূল্যায়ন করার পর ভোটাররা 5 বছর পর পর ভোট দিয়ে আপনার নেতা নির্বাচন করবে, এমপি নির্বাচন করবে। আওয়ামী লীগ কিভাবে নির্বাচন করেছে গত 3-4 আপনারা জানেন যে কাউকে কোনো ভোট দিতে হয় না, কাউকে কোনো ভোট দিতে হয় না। 3 বছরে সকালে উঠে শুনি, বিকালে শুনি
এমপি সাহেব এমপি হয়ে গেছেন না, পুলিশে এমপি হয়ে গেছে। এইরকম আর হবে না।